আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এসআরএস মোটর ব্লগসের পক্ষ থেকে আমি সোহান আপনাদেরকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা। আজকের যে বাইকগুলোর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, খুবই কম প্রাইসে এই বাইকগুলো পেয়ে যাবেন আপনারা একদম পানির দামে। মাত্র 17,000 থেকে শুরু করে 40,000 এবং কি আর খুবই কম প্রাইসে সবটি বাইকই পেয়ে যাবেন। তো বাইকগুলো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন কত টাকা প্রাইস বা কত দিনের নাম্বার, কাগজপত্র কীরকম কী আছে, ইঞ্জিন কন্ডিশন সব ফুল ডিটেলসে জানিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আমাদের চ্যানেলে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, প্রথমে যদি আপনাদেরকে টিভিএস মেট্রো প্লাস 110 সিসির বাইকটি দেখানোর চেষ্টা করি, দেখুন হেডলাইট কন্ডিশন একদমই নতুনের মতোই আছে, কোথাও কোনো প্রকার দাগ নাই, একদমই নতুনের মতোই দেখতে পাচ্ছেন আপনারা, একদমই ফ্রেশ কন্ডিশনের। তারপর যে মার্কেট কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, দেখুন মার্কেট কন্ডিশনটাও কিন্তু একদমই নতুনের মতোই আছে ভিউয়ার্স। এবং কি চাকার কন্ডিশনটা দেখুন, চাকার কন্ডিশন একদমই নতুন, কাটা কাটা এগুলা কিন্তু এখনো আছে। তো বাইকটা কিন্তু একদম নতুনের মতোই আছে, এখনো খুব একটা চলে নাই। মিটারটাও আপনাদেরকে দেখিয়ে দেবো কতগুলো চলা আছে। তাছাড়া ইঞ্জিন কন্ডিশন একদমই ফ্রেশ, ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নেই এবং কি একটা নাটের মধ্যেও এখনো হাত পড়ে নাই ভিউয়ার্স। তো তাছাড়া ফুল বাইকটা কিন্তু একদমই নতুনের মতোই আছে, সাউন্ড কোয়ালিটি দারুণ, একদমই নতুন। তো ট্যাঙ্কিটা যদি দেখানোর চেষ্টা করি, দেখুন ট্যাঙ্কির কন্ডিশন, ট্যাঙ্কিটা একদম নতুনের মতোই আছে, কোথাও কোনো লিক নাই এবং কি কোথাও কোনো দাগও নাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ট্যাব বা দাগ কোনো কিছুই নাই। তারপর যে আপনাদেরকে মিটার কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, দেখুন মিটারে চলা আছে কত কিলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মিটারে চলা আছে 11,000 কিলো। তো এটা কিন্তু জেনুইন চলা, এটা কমানো হয় না, এই বাইকের কিন্তু মিটার কমানো যায় না ভিউয়ার্স। বাইকটা কিন্তু মোটামুটি অনেক ভালো আছে, কোথাও কোনো প্রবলেম নাই। সিট কভার, সাইড কভার এবং কি সিট প্যানেল একদমই ফ্রেশ। এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, চাইলে নিজ নামে নিজ জেলায় নাম্বার করে নিতে পারবেন ভিউয়ার্স এই বাইকটি আপনারা। এইটা কিন্তু এই সুবিধাটা অনেক ভালো যে নিজ নামে নিজের নামে আর কি নাম পরিবর্তন বা নাম্বারও করা যাবে। পিছনের চাকার কন্ডিশনও কিন্তু একদমই নতুনের মতোই আছে। তো বাইকটা কিন্তু একদমই ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনের। যারা মূলত নতুন বাইক কিনতে চান শোরুম থেকে, তাদের জন্য এই বাইকটি অনেক ভালো হবে, কারণ এই বাইকটিতে কিন্তু নতুনের মতোই আছে ভিউয়ার্স। তাছাড়াও এই সাইডটা যদি দেখার চেষ্টা করি, দেখুন চেন কাভার এবং ইঞ্জিন কন্ডিশন এই সাইডের সব কিছুই মোটামুটি অনেক ভালো আছে, কোনো প্রকার কোনো প্রবলেম নাই ভিউয়ার্স। এই বাইকটার প্রাইসটা বলে দিচ্ছি, এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম মাত্র 70,000 টাকা। চাইলে হালকা কিছু দামের মাধ্যমে এই বাইকটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। বাইকটা কিন্তু সেলফ স্টার্ট টোকায়। তো স্টার্ট যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখুন দেখলেন বাইকটির সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুনের মতোই, কোথাও কোনো সমস্যা নাই এবং ফুল বাইকটা একদম ফ্রেশ। এই বাইকটার তেলের মাইলেজ পাবেন আপনারা সর্বনিম্ন 60 থেকে 65 কিলোমিটার। তো বাইকটা কিন্তু একদম নতুনের মতোই। যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছে এসে দেখে চালিয়ে তারপর কিন্তু বাইকটা নিতে পারেন। আমরা কিন্তু দেশের যে কোনো জেলা শহর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক পৌঁছে থাকি। তারপর যে বাইকটি দেখাবো আপনাদেরকে, ডাইং রানার ডিলাক্স 80 সিসি একটি বাইক, একদমই তেল সাশ্রয়ী বাইক। বাইকটি কিন্তু অনেক ভালো কন্ডিশনের আছে, দেখতে পাচ্ছেন আপনারা হেডলাইট কন্ডিশন একদম নতুনের মতোই আছে, শুধু বাম পাশে ডান পাশে একটু দাগ আছে, তাছাড়া কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম নাই ভিউয়ার্স। এই জায়গাটা একটু দাগ আছে, তো আমরা কিন্তু বাইকে যা থাকে তাই কিন্তু দেখে দিই। তাছাড়া ওই দাগের সময় মার্কেটটা ভাঙা গেছে আর কি, ভেঙে গেছে, মার্কেটটা আমরা চেঞ্জ করে দিব, বা আপনারা চাইলে এইভাবেও নিতে পারেন, চেঞ্জ করে নিতে পারবেন আপনারা, কোনো প্রকার কোনো প্রবলেম নাই ভিউয়ার্স। মার্কেটটা কিন্তু আমরা চেঞ্জ করে দেবো চাইলে, আর আপনারাও চেঞ্জ করে নিতে পারবেন। এবং কি পিছনের চাকাটাও কিন্তু অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক ভালো আছে পিছনের চাকাটা। তাছাড়াও ফুল গাড়িটা একদমই ফ্রেশ, কোথাও কোনো প্রকার প্রবলেম নাই ভিউয়ার্স। তারপর যদি আপনাদেরকে বাইকটার ট্যাঙ্কির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, দেখুন ট্যাঙ্কির কন্ডিশন একদম নতুনের মতোই আছে এবং কোনো প্রকার কোনো ট্যাব বা লিক বা দাগ নাই, একদমই ফ্রেশ কন্ডিশনেরই আছে। মিটারটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মিটারে চলা আছে 15,000 কিলো। তো ভাই এটা কিন্তু জেনুইন চলা, কমানো হয় নাই, কমালে কিন্তু আরও অনেক কমানো হতো। আমরা কিন্তু বলে দেই যেটা কমানো হয় সেটা বলে দেই, যে ইঞ্জিন দেখে নিতে হবে, গাড়ির আউটলুক এবং কি ইঞ্জিন কন্ডিশন দেখে নিতে হবে, মিটার দেখে নেওয়া যাবে না। এটার কিন্তু ইঞ্জিন কন্ডিশন এবং কি সব কিছুই মোটামুটি অনেক ভালো আছে, চেন কাভার দুইটাই ভালো আছে এবং কি এটা কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার, 2 বছরের নাম্বার ভিউয়ার্স। এটা কিন্তু আপনার নাম পরিবর্তন বা
এভিডেভিটের মাধ্যমেও বাইকটি নিতে পারেন। তো পিছনের চাকাটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখুন পিছনের চাকাটা মোটামুটি অনেক ভালো আছে, কোথাও কোনো প্রবলেম নাই। আর এটা মিটারটা আসলে আমিও গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি না যে মিটার কমানো হয়েছে কিনা। তো আপনারা ইঞ্জিন কন্ডিশন এবং আউটলুক দেখে বাইকটা নিতে পারেন, বাইকটা অনেক ভালো হবে। বাইকটা কিন্তু সেলফি স্টার্ট, টোকাই টোকাই সেলফি স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, বাইকটার সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুনের মতোই আছে, বাইকটা ওইরকমভাবে ধোয়া মোছা করা হয় নাই। তো বাইকটা কিন্তু একদম নতুনের মতোই আছে। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম মাত্র 45,000 টাকা। চাইলে হালকা কিছু দামাদামির মাধ্যমে এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তেল সাশ্রয়ী বাইক, 1 লিটার তেলে প্রায় 60, 65, 70 কিলোমিটারও পাবেন আপনারা, কারণ নতুনের মতোই আছে এখনও বাইকটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে এসে দেখে চালিয়ে তারপর কিন্তু বাইকটা আপনাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। তারপর যে বাইকটি দেখাবো আপনাদেরকে, মাত্র 17,000 টাকার বাইক, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইক, কাওয়াসাকি 80cc বাইক। মোটামুটি অনেক ভালো কন্ডিশনের একটি বাইক। তেলে পাবেন সর্বনিম্ন 60, এবং বাইকটা কিন্তু মোটামুটি অনেক ভালো আছে। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির কন্ডিশন, ট্যাঙ্কিতে শুধু এই ডান পাশে একটু দাগ আছে, তাছাড়া কিন্তু কোনো প্রবলেম নাই। এখানে একটু রংটা উঠে গেছে আর কি, পরে রং করা হয়েছে। তো তাছাড়া ট্যাঙ্কিতে কোনো প্রকার লিক বা ট্যাপটপ নাই, এবং কি মিটারটা কিন্তু জেনুইন আছে। এখনো মিটারটা কিন্তু চেঞ্জ করে নিলে অনেক ভালো হবে। এবং কি হেডলাইটটা দেখুন, হেডলাইটটা গোল হেডলাইট লাগানো হয়েছে। সিগন্যাল লাইটগুলোও কিন্তু মডিফাই সিগন্যাল লাইট লাগানো হয়েছে ভিউয়ার্স। হ্যান্ডেলটাও কিন্তু FZ হ্যান্ডেল লাগানো হয়েছে, এবং কি চাপা চোপা এগুলো সব কিছুই কিন্তু নতুনই আছে। তো মার্কেট কন্ডিশন মোটামুটি অনেক ভালো আছে, এবং কি চাকাটাও মোটামুটি ভালো আছে আর কি, এখনও চালাতে পারবেন অনেকদিন, চেঞ্জ করে নিলে সর্বোচ্চ ভালো হয়। আর ইঞ্জিন কন্ডিশন বলতে গেলে ইঞ্জিনে বর্তমান কোনো কাজ নেই, শুধু সেলফের বলটা লাগাতে হবে। সেলফের বলটা লাগিয়ে নিলেই কিন্তু সেলফ টোকাই টোকাই স্টার্ট হবে। এবং কি সাইড কভারটা যদি দেখানোর চেষ্টা করি, দেখুন সাইড কভারটা এই জায়গায় একটু ভাঙা আছে, তাছাড়া কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম নাই ভিউয়ার্স। তো চেন কাভারগুলোও ভালো আছে অনেক। আর এটা কিন্তু আমার ডস্ট অবস্থায় আছে। এই বাইকটা আপনারা এইভাবে নিতে হবে, কাগজপত্র আছে কিন্তু এটার নাম পরিবর্তন করতে পারবেন না। আর পিছনের চাকাটা কিন্তু অনেক ভালো আছে ভিউয়ার্স, মোটামুটি অনেক ভালো আছে। এবং কি তাছাড়া ফুল বাইকটা মোটামুটি অনেক ভালো, দেখতে পারতেছেন আপনারা। বাইকটা যদি স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যারা ভিউয়ার্স কম প্রাইসে তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বাইকটি অনেক দারুণ হবে, কারণ বাইকটি কিন্তু অনেক তেল সাশ্রয়ী এবং কি খুবই কম প্রাইসে পেয়ে দেবেন মাত্র 17,000 টাকা। তো আমাদের কাছ থেকে হালকা কিছু সম্মানের মাধ্যমে এই বাইকটা আপনারা নিতে পারেন। তো এই বাইকগুলোর মধ্যে কোনো বাইক যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে এসে দেখে চালিয়ে তারপরে কিন্তু বাইকগুলো নিতে পারেন আপনারা। আমরা কিন্তু দেশের যে কোনো জেলা শহর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক পৌঁছে থাকি। তো আমাদের কাছে এসে দেখে চালিয়ে তারপরে নিতে পারেন। আর আমাদের কাছে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে এলেঙ্গা পৌরসভা, কালিহাতী থানা, টাঙ্গাইল জেলা। এলেঙ্গা পৌরসভা, কালিহাতী থানা, টাঙ্গাইল জেলা ভিউয়ার্স। তো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে তারপর কিন্তু আপনাদেরকে আসতে হবে, কারণ বাইক কিন্তু আল্লাহর রহমতে অনেক বাইকই বিক্রি হয়ে যাচ্ছে। তো যেগুলোর ভিডিও দেই তার 1 দিনের মধ্যে বা 2 দিনের মধ্যে কিন্তু বাইক ভিডিও বিক্রি হয়ে যায়। তো অবশ্যই আমাদের কাছে ফোন করে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনারা আসতে পারেন আমাদের কাছে এসে দেখে চালিয়ে তারপরে নিতে পারেন। আমরা দেশের যে কোনো জেলা শহর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও বাইক পৌঁছে থাকি। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে বাইকগুলো নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক দিয়ে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এরকম আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে। সে বন্ধু সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।